नमस्कार बंधुरा, तुम्हारे सबाई के दे नार्सारी चैनल स्वागत। तो दे नार्सारी फलर गाच किन्तु प्रचुर रही है, तो फुलर गाचर थेके फलर गाचर कलेक्शन अनेक बेशी। तो एर आगे भिडियोते किन्तु आमी फलर गाचर चारटे फलर गाच आमी देखिए, तो तुम्हारा चाहले भिडियो देखे नीते पारो। तो दुटो भिडियोर ही लिंक आमी डेस्क्रिप्शन बक्से दिए देव, तो चाहले तुम्हारा सेखान थेके देखे नीते पारो। तो आज के तुम्हारे बेस किस फलर गाच हमें देखो। तो चलो बेसि देरी ना भिडियो शुरू कर दी। जो भिडियो भलो लगे अवश्य लाइक कमेंट और चैनल के सबसक्राइब कर दिओ, और गाच पसंद हो तुम्हारा एखान नहीं जो पो। तो फार्स्टे तुम्हारे जो गाचट देखो से सदा जामरुल। तो ये एक बार ही फल दे, तो देखते गाचे क्योंकि बोल चले जेहेतु एक शीत पेड़ गरम समय, तो टाइम फलटा दे। तो जो गाचे फल फल्बे तक हमें तुम्हारे देखो। तो ये सदा जामरुल और सबुज जामरुल दूधरण जामरुल गाच एखे रही है। तो देखते शीत पेड़ जेहतु गरम शुरू, तो कची कची पताओ ड़े कि। तो तुम्हारे जो गाच पसंद है तुम्हारा क्योंकि नार्सारी एसेओं पो कि अनलाइन अवेलेबल रही है। तो क्षेत्र में माझारी गाचगलो तुम्हारे दीते पर। तो ये रही है हे कलोजाम, कलोजाम जगू हमें खाई, तो से गाचगलो एखानटा रही है किचू। तो गाचगलोर हाइट क्योंकि प्रचुर लम्बा, तो यार जो छोटो गाच थे तो तक हमें तुम्हारे अनलाइन दीते पर, बड़ो गाचगलो देवा सम्भव ना। ताड़ा 100 किमिर मध्य हमें क्योंकि पोछे दीते पर तुम्हारे। এই গাছগুলো কিন্তু ছোট ছোট প্যাকেটে রয়েছে, তো তোমরা যদি চাও তাহলে এখানে এসে তোমরা বড় পটেও কিন্তু সেট করে নিয়ে যেতে পারো তোমাদের পছন্দমতো টব। তো টবের কালেকশনও কিন্তু আমাদের এখানে প্রচুর রয়েছে, প্লাস্টিকের টব, মাটির টব। এরপর রয়েছে আমলকি গাছ। তো আমলকি গাছ কিন্তু লাল আমলকি আর সবুজ আমলকি, এখানে দু ধরনের আমলকি রয়েছে। तो सबाई जिज्ञेस करो जो दे नार्सारी आसार ठिकाना, हमें क्योंकि प्रत्येक भिडियोते ही ठिकाना दी। तो तुम्हारा शियालदा बनगा लोकल धरवे, तपर हे तुम्हारे गोबरडांगा स्टेशन नामते हैं, तपर तुम्हारा टोटो अटो को जदि बोलो दे नार्सारी जाओ तुम्हारे तुम्हारे पहुँचे देवा है। ताछाड़ा तुम्हारा जो निजस्व गाड़ी कर आसते चाओ अवश्य फोन कर नाओ, ताहले किन्तु तुम्हारे आसते सुविधा है। तो स्टेशन नेमे तुम्हारा किन्तु कल कर। तो एरपर रही हे एखे मैंगो स्टीम। तो गाचटा किन्तु एकदम ही नतून, तो तुम्हारा चाहले एर फलटा एक गूगले सार्च कर किंबा यूट्यूबे सार्च कर देखे नीते पारो। तो आमादेर नार्सारीते ये गाचटा एकदम ही नतून, ये फलेर गाचटा। तो एरपर एखाने रयेछे हलुद ड्रागन, तो एइटाओ एकदम नतून, तो 20 पिस मतो आना होयेछिलो, तो ये 3 पिस पड़े रयेछे। तो तुम्हारा जखन माने तुम्हारा जदि लागे ताहले तुम्हारा आमादेरके बोलते पारो, आमरा एने देब। तो ये गाचटाओ ये लेबू गाचटा एकदम ही नतून, एटा होच्छे लाल गंधराज। तो ये एकदम ही नतून आ कि मार्केटे, तो हमें 3 पिस आना हो। तो किछु नतून गाचर कलेक्शन तुम्हारे एखन देखा जगह एकदम नतून। तो ये हे पुणे भैराइटर हे डालिया, तो यो किन्तु 20 पिस मत आना हो, बिक्री हो गए, ये 3 पिस रेखे देवा हो कारण फुलटे केमन है तो देखो। तो अवश्य फुल फुटले तुम्हारे भिडियो को देखो। एरपर एखे रोचे हे कामरांगा गाच, ये कामरांगा क्योंकि 12 मास देय साइजे बड़ो है। तो देखते कामरांगा गाचे क्योंकि एखन फुल चले एस, तो एर थेके छोटो गाचे किन्तु फल समेत रयेछे। तो ये गाचगलोते फल रयेछे, तो भितरेर दिके गाचगलोते तो आमी देखाते पारलाम ना। तो एरपर जखन छोटो गाचगलो आमी तोमादेरके देखाबो तखन देखबे ओई गाच छोटो छोटो गाछेओ किन्तु फल समेत रयेछे। तो छोटो गाचगलो आमरा अनलाइने अवेलेबल करते पारबो, एटाओ अनलाइने आमरा दिते पारबो। तो एटा होच्छे देखते ही पाच गाच किन्तु बेश झाकालो और गाचगलोर चेहराओ अनेक भालो, ताई एकटा गाच बेर करे तोमादेरके देखालाम। तो एकटू आगे जो बड़ो कामरांगा गाचगलो देखालाम सेगुलोर ही हच्छे छोटो कामरांगा गाच एगुलो। तो एगुलो किन्तु प्रत्येकटा गाछेई फल धरा रयेछे, तो तोमरा देखते पाच्छो। तो फलगुलो आमी देखानोर चेष्टा करबो, आर गाछगुलो तो देखते पाच्छो। ओई गाछगुलोर थेके एई गाछेर चेहरा एकटू कम, आर जेहेतु शीतकाल छिलो सेजन्य हलुद पाता हये पाता पड़े आबार हच्छे नतून पाता किन्तु गजाच्छे। तो कामरांगा गाछो सेम, तोमरा हच्छे खोल जल, निम खोल बा ভার্মি যেই সারটা হয় তো সেই সারটাও দিতে পারো। तो एरपर होच्छे किछु गाछेर आरो किछु एकटु बड़ो साइजेर गाच रयेछे, तो सेगुलोतेओ किन्तु कामरांगा हये रयेछे। तो बड़ो गाछगुलो तोमादेर एकटु देखिये नेब, एगुलो होच्छे सबथेके चेहरा भालो आर कि किछु कामरांगा गाच। तो आमि बेशी ना जास्ट दुटो गाच तोमादेरके देखालाम। तो तोमरा जोदि चाओ एखाने किन्तु सब साइजेर ही कामरांगा गाच बा जे कोनो गाच सब साइजे पेये जाबे। तो एटा होच्छे आमादेर निजेदेर बसानो गाच, तो देखो कत कामरांगा हयेछे, पुरो गाछेर एक एकटा डाले किन्तु थोक थोक हये पुरो कामरांगा हये रयेछे।
একটু দেখো প্রত্যেকটা ডালেই কিন্তু কামরাঙ্গা হয়ে রয়েছে গাছটায়, তো অজস্র গাছ মানে অজস্র কামরাঙ্গা আর কি হয়ে রয়েছে গাছে। তো এটাও সেমই কামরাঙ্গা গাছ আমরা একটা বসিয়েছিলাম। তো দেখো এই কামরাঙ্গা গাছগুলো বসালে কিন্তু বেশি পরিচর্যা করতে হয় না, এটা একটা পুকুরের পাশে একটা আর কি জায়গায় বসানো হয়েছিল, তো সেখান থেকে এমনি এমনি হয়েছে। তো এরপর যেটা দেখাবো কাঁঠাল, তো এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, এটা কিন্তু 12 মাস হয়। তো এটা একটা পিঙ্ক কালার রয়েছে আর একটা রেড রয়েছে, তো দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। কাঁঠাল গাছেরও কিন্তু ছোটো সাইজ, বড়ো সাইজ, একদম বড়ো সাইজ, তো সবকটাই আমাদের কাছে রয়েছে। তো তোমাদের যেটা পছন্দ সেটা নিতে পারো। তো কাঁঠালে কিন্তু মুচি আসতে শুরু করে দিয়েছে, তো একদম প্রথমে যেই ছবিটা তোমাদেরকে দেখালাম ওটাও কিন্তু আর কি এই গাছেরই ফল। তো এই দেখতে পাচ্ছ মুচি চলে এসেছে। আমি এই ভিডিওটা যেদিন করেছি তার 2 দিন পরে গিয়ে আমি দেখলাম যে একটা কাঁঠালের মুচি বেরিয়েছে, তো সেটারই আর কি একটু ছবি তুলে নিয়েছিলাম, তো এই ভিডিওটার সাথে আর কি অ্যাড করে দিলাম সেই ছবিটাও। তো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু কাঁঠালের মুচি। তো প্রত্যেকটা গাছেরই কিন্তু খুব গ্রোথ ভালো, আর ভিডিওতে হয়তো পাতাগুলো ফ্যাকাশে দেখায় কিন্তু আসলে অনেক সবুজ, তো তোমরা আসলেও যারা আসো আর কি বুঝতে পারবে। তো এরপর এখানে রয়েছে কিন্তু লাল কাঁঠাল। তো এই কাঁঠালগুলো যেমন আগের কাঁঠালটা পিঙ্ক ছিল, তো এই কাঁঠালটা লাল হবে, তো এটা হচ্ছে লাল কাঁঠাল। তো তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই লাল কাঁঠাল বলে ইউটিউবে বা গুগলে সার্চ করে দেখে নিতে পারো যে জিনিসটা আর কি কেমন হয়। তো এরপর এখানে রয়েছে কিন্তু জামরুল গাছ। তো জামরুল গাছ একদম প্রথমে যেই জামরুলটা আমি দেখিয়েছিলাম সাদা, তো সেই জামরুল গাছটারই কিন্তু এটা হচ্ছে ছোটো প্যাকেটে, তো তখন আমার দেখাতে মনে নেই, তাই আমি ভাবলাম ভিডিও শেষে মানে একটু লাস্টের দিকে অ্যাড করে দিই। তো এরপর রয়েছে হচ্ছে এখানে রুবি লঙ্ঘন। তো একজন আমাকে কমেন্টে জানতে চেয়েছিল যে আমাদের কাছে রুবি লঙ্ঘন গাছ আছে কি না, তো হ্যাঁ আমাদের কাছে রুবি লঙ্ঘন গাছ রয়েছে। তো রুবি লঙ্ঘন গাছ রয়েছে, 12 মাসই যে রুবি লঙ্ঘনটা সেটাও রয়েছে। তো এরপর রয়েছে হচ্ছে কুল, এটা হচ্ছে মিস ইন্ডিয়া বা বাংলাদেশ যেটাকে বলে ভারত সুন্দরী কুল, সেটা প্রত্যেকটা গাছেই কিন্তু কুল হয়ে রয়েছে, ভীষণই এক একটা লাল আর আপেলের মতন গোল, ভীষণই সুন্দর আর কি কুলগুলো, ভীষণ লাল ছোট্টো ছোট্টো। তো দেখো এখানে কিন্তু পাখি তো খেয়ে যায়, যে মানুষ যখন আসে তখন একটা দুটো করে আর কি ছিঁড়ে নেয়। তো দেখো এই কুলটা কি সুন্দর লাল, একদম টকটকে হয়ে রয়েছে। তোমরা কিন্তু এই গাছটা ছাদেও করতে পারো, কিংবা তোমাদের যদি জমি থাকে সেখানেও বসিয়ে করতে পারো। তো এরপর রয়েছে এখানে হচ্ছে মিক্স মশলা গাছ। তো এই পাতা কিন্তু তোমরা শুকিয়ে তেজপাতার মতনও ফোড়ন দিতে পারো, কিংবা এই পাতা শুকিয়ে মিক্সারে গুঁড়ো করেও দিতে পারো। তো এটা কিন্তু তোমরা যে কোনো রান্নায় ইউজ করতে পারো, বিশেষ করে যারা বিরিয়ানি ভালোবাসো, বিরিয়ানি, মাংস, তো প্রত্যেকটা খাবারেই কিন্তু মানে ইউজ করা যায়। তো এই পাতাটার একটা সেন্ট আছে, তো সেন্টটা শুকলেই তোমরা বুঝতে পারবে যে এটা একটা মশলা জাতীয় গাছ। এই গাছগুলোর চেহারাও কিন্তু খুব ভালো। তো একটা গাছ তোমাদেরকে বের করে দেখাই, ভীষণ স্বাস্থ্যবান একটা গাছ তোমরা দেখতে পাচ্ছ। এটা যখন তোমরা একটা বড় জায়গায় বসাবে তখন গাছটা আরও ঝাড়াবে, তো গাছ ঝাড়াওয়ার জন্য কিন্তু মাথার আগাগুলো কেটে কেটে দিতে হবে। তো যে কোনো গাছেরই মাথার যদি আগা কাটো তাহলে কিন্তু সেই গাছটা ঝাড়ায়। তো এরপর রয়েছে হচ্ছে আমড়া গাছ। আমাদের কাছে বিলাতি আমড়াও রয়েছে, থাইল্যান্ডের অল টাইম আমড়াও রয়েছে। তো এটা হচ্ছে থাইল্যান্ডের অল টাইম আমড়া, যেটা সবসময় হয়। তো এটা হচ্ছে দানা ছোট এবং মাংসটা বেশি হয়, খেতেও মিষ্টি হয়। তো আমাদের কাছে এটার বড়, ছোট, মাঝারি সব ধরনের সাইজের গাছ রয়েছে। তো প্রত্যেকটা গাছে কিন্তু ফল ফলে রয়েছে এবং গাছে কিন্তু ফুলও এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো যে গাছগুলো কিন্তু পর্ণমোচী হয় সেগুলো কিন্তু শীতে পাতা ঝরে যায়, আর হচ্ছে গরমের সময় কিন্তু পাতা গজায়। তো এগুলো শীতে হচ্ছে পাতা ঝরে গিয়ে আবার নতুন নতুন পাতা গজাচ্ছে। তো এখানেও রয়েছে হচ্ছে আমড়া গাছ, এগুলো হচ্ছে গিয়ে থাইল্যান্ডের অল টাইম আমড়া। তো এরপর এখানটায় রয়েছে হচ্ছে চায়না থ্রি লিচু। তো এটাও কিন্তু আমাদের কাছে একদম নতুন একটা গাছ, তো সবেই 2-4 দিন হলো এই গাছটা আর কি নিয়ে আসা হয়েছে। তো এই ফলটা হচ্ছে এমনি সাধারণ লিচুর তুলনায় একটু বড় হয়, লাল হয় আর খেতেও ভীষণ মিষ্টি হয়। তো
এরপর রয়েছে আর এখান থেকে কিছু হচ্ছে সাদা জাম এনেছে, তো এই গাছগুলো কিন্তু গোছানো নেই, তো এগুলো হচ্ছে সবে আগের দিন এনেছে দেখে এখানটায় রাখা হয়েছে। তো এখানে হচ্ছে থাইল্যান্ডের সাদা জাম রয়েছে। তো এরপর এখানে রয়েছে হচ্ছে মহারাষ্ট্রের ভাগুয়া ডালিম, তো আমাদের এখানে যে ডালিমটা হয় সেই ডালিমটাও রয়েছে, আর এটা হচ্ছে নতুন মহারাষ্ট্রের ভাগুয়া ডালিম। তো কিছু নতুন গাছ আনা হয়েছে, তো সেই গাছগুলি দেখালাম। এখানে হচ্ছে রেড মালটা, তো একদম প্রথমে কিন্তু আমি বাড়িওয়ান মালটা আপলোড করেছিলাম, তো এটা হচ্ছে রেড মালটা যেটা হচ্ছে লাল কালারের হবে, তো এটাও একদমই নতুন, তো আমাদের নার্সারিতেও একদম নতুন আনা হয়েছে। মন্ডেভিলার লাল ফুলটা কিন্তু আমি আগের ভিডিওতে দেখাতে পারিনি, তো এই যে লাল একটা ফুল ফুটছে, তো ফুটলে আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে একটা আনকমন জবা ফুটেছিলো, তো সেটারও একটা ক্লিপ নিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে অবশ্যই আমরা ভিডিও বানাতে আরও বেশি উৎসাহ পাবো। আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের যে নাম্বারটা দেওয়া রয়েছে ভিডিওর সাথে সেই নাম্বারটাতে কলও করতে পারো, হোয়াটসঅ্যাপও করতে পারো, আর অবশ্যই যখন আসবে তখন ফোন করে আসতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো।